হরিনাম শ্রবণ করো। রাধে শ্যাম, রাধে রাধে। হরিনাম শ্রবণ করো, হরিনাম জপ করো, হরিনাম কীর্তন করো। কলিতে জ্ঞান যুগ নহে, কর্মযুগ নহে, কলিতে ভক্তি ব্যতীত আর কোনো যুগ নেই। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। কেশিকাঠ বংশীকাঠ দ্বাদশ কানন, যারা সবে লীলা কইল শ্রীনন্দনন্দন। শ্রীনন্দ জয় সদা জয় জয় গোপগণ, সীতামাদি জয় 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 ধনু বৎসগণ। জয় বিশ্ববানু জয় কীর্তিদা সুন্দরী, জয় পূর্ণমাসী জয় আবির নগরী। জয় জয় গোপীশ্বর বৃন্দাবন মাজ, জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজ রাজ। জয় রাম গাঠ জয় রোহিণী নন্দন, জয় জয় বৃন্দাবন বাসী যত জন। জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ। শ্রীরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরমা। জয় জয় রসরস সর্বরস সার, পরকিয়া বাবে যাহা ব্রজেতে প্রচার। শ্রীজাহ্নবীর পাদ পদ্ম করিয়া শরণ, দীনকৃষ্ণ দাস কয়ে নাম সংকীর্তন। দাওল নদীয়ার লোক গৌরাঙ্গ দেখিতে, আনন্দে আকুল চিত না পারে চলিতে। চিরদিনের গৌরাচাঁদের বদন হেরিয়া, দুঃখিত চাকর আঁকি রইল মাতিয়া। হেরিয়া বকত গণ আনন্দে বিবর, জননী পাইয়া গৌরা চাঁদে করে কুর। মনন সরিলে জন পাইল পরাণ, গৌরাঙ্গ নদিয়া পুরে বাসু কুসু গান। জয় রাধে, জয় কৃষ্ণ, জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। শ্রীমদ্ ভাগবতের 20 অধ্যায়, পৃথিবী ও ধর্মের কথোপকথন। সুত বলে, শুনো শুনো অহে মুনিগণ, পরীক্ষিত রাজকথা কইব এখন। পূর্বতে দৈবজ্ঞ যেমন বলিলা, সর্বগুণা দ্বারা রাজা তেমনি হইলা। পূর্বেতে পরীক্ষিতের জন্মের সময় ব্রাহ্মণরা যেভাবে বলছিলেন, পরীক্ষিত সেইভাবেই তৈরি হয়েছে। অভিষিক্ত যবে মন হন রাজ্যর রাজন, বিপ্র উপদেশ যত করেন শ্রবণ, ব্রাহ্মণদের উপদেশ স্মরণ করেন। মহাবিজ্ঞ ব্রাহ্মণেরা লইয়া আদেশ, পৃথিবী পালনে সেই পাণ্ডব নরেশ। সমস্ত ব্রাহ্মণদের আদেশ নিয়ে, বেদের গুরু ব্রাহ্মণ আদেশ নিয়ে হৃদয়ে হরিময় হয়ে, কৃষ্ণময় হয়ে, গোবিন্দময় হয়ে পরীক্ষিত রাজ্য চালনা করতে লাগলেন। রাজ্য লাভ পূর্বে তারও যৌবন সময়ে বিবাহ করিতে ইচ্ছা হইল হৃদয়ে। এইভাবে তার যৌবন ফিরে আসলো এবং বিবাহ করার জন্য ওনার মনে মনে ইচ্ছা জাগলো। উত্তরের কন্যা ছিল ইরাবতী নামে, অতীব সুন্দরী সৈকে এত দরা দামে। উত্তরের কন্যা অতি সুন্দর ছিল, রূপে গুণে মুগ্ধ যুবরাজের হৃদয়। ইরাবতী শনে শেষে হল পরিণয়। এত সুন্দর দুইজনের যেন লক্ষ্মী নারায়ণের জুড়ি, তাই দুইজনের বিবাহ হলো। উভয়ের প্রেমে হয় উভয়ের মগন। ইরাবতী গর্ভে পুত্র করেন ধারণ। বিবাহের কিছুদিন পরে ইরাবতী পুত্র সন্তান ধারণ করেন। একে একে 4 পুত্র তাহারও জন্মিল। 4 পুত্র হইল পরীক্ষিতের। জ্যেষ্ঠ পুত্র জন্মেজয়, নাম সবে দিল অতি গুণবান পুত্র, পিতারও সমান। বাল্যকালে উপার্জিল পিতৃ সমমান। পিতার মতো মান সম্মান বাল্যকালে উনি পেয়েছেন। পুত্রলোভী পরীক্ষিত আনন্দিত মন, ইরাবতী সহন হরেছে মগন। গঙ্গা তীরে গিয়া রাজা কৃপে গুরু করি, যজ্ঞ অনুষ্ঠান করে কৃষ্ণপদ সরি। গঙ্গা তীরে গিয়ে কৃষ্ণপদ স্মরণ করে উনি রাজ্য পরিচালনা করতেন। 3 বার অশ্বমেধ করেন রাজন, তাহাতে তাহারও তেজ প্রকাশে ভুবন। অশ্বমেধ যজ্ঞ সাঙ্গ করি নিপবর, দিগ্বজয়ে বহিগত হন ততপর। ঘুরিতে ঘুরিতে রাজা দেশ বিদেশে, অবশেষে দেখিলেন এক স্থানে এসে। শূদ্ররূপী কলিশেতা রাজচিহ্ন ধরি, গোমিতুনে মারিয়াছে পদাঘাত করি। সেই অপকর্ম হেরি ক্ষুব্ধ অতিশয়, কলিরও দিলেন শাস্তি নিপম উদয়। কলির দাপরের শেষ, কলির সূচনা। এই সময় কলির সঙ্গে দেখা হলো।
সৌনক আশ্চর্য হয়ে সুত জিজ্ঞাসিল, অদ্ভুত ব্যাপার কেমনে ঘটিল? একে তো জাতিতে শূদ্র অতি মন্দ্রমতি, গাভীর আঘাত করিল দুর্গতি। দেখছে গাভীকে আঘাত করতেছে এক চাষি। এহেন দুষ্কর্মে লিপ্ত হেরিয়া তাহারে দণ্ডমাত্র দেন রাজা কেমন বিচারে। কেমন বিচারে দণ্ড দেন? একে তো জাতিতে শূদ্র, তাহে কলি রূপ, বদনা করিল তারে কি কারণে বুক। কৃষ্ণের মাহাত্ম্য যদি এর মাঝে রয়, বলো সেই কথা তুমি সুতমহাশয়। কৃষ্ণ পাদ পদ্মমক্ষী যত সাধু মণি, থাকিলে তাদেরও কথা কয়ে তবে শুনি। বৃতাবাক্য আলাপনে কিবা প্রয়োজন, কৃষ্ণ কথা সমব্যাখ্যা নাদরে ভুবন। আর কি বলিব সুত শুন দিয়া মন, ক্ষুধার্ত হইল তারা বাবে মরণ। মুখ্য লাভ করিবারে করে সদাস, কৃষ্ণ কথা বিনা নাহি পুরেও বিলাস। মৃত্যু নামে একজন সংসার ভিতরে, হরি বিনা পরিত্রাণ বলে খেবা করে। এই যে হেরিচ যজ্ঞ দীর্ঘ সত্র নাম, সহস্র বরষ খ্যাত এই দরাদাম। একমাত্র সেই হরি ইয়াতেই আহুত, হরি বিনা যজ্ঞকর্তা নাই কেউ সুত। মনে ভাবি দেখো দেব বুঝিয়া আপন, কালরূপে ঘুরিতেছে ভুবনে সমন। যে অবধি সেই কালো নাই ধরে কেশ, তদবধি মানুষেরও নাই মৃত্যু লেশ। যখন আসিবে কালো করিবারে গ্রাস, তখনই গুছিবে তাই বাই সংসারের ত্রাস। সমনের আজ্ঞা করে নারে করিবার রুদ, হরিনাম বিনা আর নাইক প্রভুদ। সে কারণে এই যজ্ঞ করিয়াছি মুনি, কহ কহ হরিকথা মুরা সবে শুনি। ভুবন সাধিতে হিত এই ব্রত হয়, হরি লীলামিত তাই সদা বরিশয়। হরি ধ্যান হরিজ্ঞান হরিকথা সার, ঋষিগণ শুনিতে যে জীবনেরও বার। এ কারণে যত সব মুনি ঋষিগণ, হেতায় সকলে তারে করে আবাহন। উদ্বেগ রহিত যত মানবের প্রাণ, হরিলীলামিত সবে করে এবে পান। অলস মন্দগতি মানব সকল, বৃতাকর্মে আয়ু নাশ করেও বিরল। নিশায় অধিক নিদ্রা দিনে বিতা কাজ, হেন মতে রত হয় মানব সমাজ। এতএব করসুত হরিকথা গান, শুনিয়া জুরাগ যত মুনিগণ প্রাণ। সুত কয়ে শুনো শুনো সৌনুক সুজন, ধীরে ধীরে কই আমি সব বিবরণ। তব প্রশ্নে হরিকথা কই করিব যে গান, তা শুনে জগতের হবে পরিত্রাণ। এতএব শুনমুনি হয়ে সাবধান, হরিভক্ত পরীক্ষিতে রাজারও আখ্যান। তাই হরিভক্ত পরীক্ষিত রাজার আখ্যান শুনেন। কুরু জাঙ্গল নামেতে ছিল এক স্থান, পরীক্ষিত রাজ্য সেটা ছিল বিদ্যমান। সেখানে পরীক্ষিতের রাজ্য ছিল। সেই স্থানে আচম্বিত শুনিলা নরেশ, কলি আসি রাজ্য তারে করে সে প্রবেশ। সেই স্থানে শুনছেন যে কলি আসিয়া সেই রাজ্যতে প্রবেশ করছে। এহেন অপ্রিয় কথা শুনিয়া শ্রবণে, কুদে কম্পাপিত তনু হলেন সে ক্ষণে। তৃণীর হইতে সর করিয়া গ্রহণ, সরাসন লয়ে রাজা করেন যোজন। বিমনাদে দনুকেতে করিয়া আটঙ্কার, শ্যামস্য জুড়েরণে ক্ষত্রিয় কুমার। সজ্জিত হইল তার রত মনোরম, সিংহ আকা দজশুবে তাহার উপর। শ্যামবর্ণ অশ্বদয় সেই রত টানে, যুদ্ধে অবিলাসী রাজা চলে সেই কানে। সঙ্গেতে অসংখ্য সেনা করে কে করে গমন, গজবাজি সারি সারি বিমদরসন। পদক্ষেপে দুলি উড়ে ছাইয়া আকাশ, টলমল করে দোলা পেয়ে মনোয়াস। কলির যে গুড়ার পদক্ষেপে দুলায় দুলি জ্বর চলিয়া আসে। প্রলয় পবন সম দুনুকটঙ্কার, কলি চেচে অস্ত্র যেন দামিনী আকার। চতুরঙ্গ সেনালয়ে দিগ্বিজয়তরে, চলিলেন পরীক্ষিত। তাই পরীক্ষিত বিষম সমরে চললেন কলির সঙ্গে যুদ্ধ করতে। বদ্রাস্ত ভারত আরো কেতুমাল নামে, উত্তরেরও করু যাহা কেতু দোরা দামে। কিং পুরুষের রাজ্য করিলেন জয়, সবে পরাভূত হয়ে বশীভূত হয়। একেবারে যেই রাজা করে আসি রণ, ফিরে নাই যায় সেই আপন ভুবন। সেই জন সন্ধি করি পদে পণ মিল, সমন তাহারে নাহি লইতে পারিল।
এইরূপ করিয়া জয় সমুদ্র কয় সমস্ত ভুবন, যজ্ঞ লাগি সব বস্তু করেন গ্রহণ। যিনিয়া রাজেন্দ্রগণে আসিয়া সম্মুখে, আপন বংশের কীর্তি শুনিলেন সুখে। কোন রাজ্য প্রীতির তরে গায় তার গান, কৃষ্ণের মাহাত্ম্য গায় হয়ে ভক্তিমান। কেহ তারে তুষিবারে করে গুণ গান, কেমনে বাঁচিলে তার ব্রহ্ম অস্ত্রে প্রাণ। কেমনে পরীক্ষিতের ব্রহ্ম অস্ত্র থেকে প্রাণ বাঁচল। কেউ বলে মহাবংশ জন্মেছে রাজন, পাণ্ডবে বেসেন বালকৃষ্ণ নারায়ণ। বর্ণন করিব দেব সে কথা কেমনে, কুরুক্ষেত্র সেই কৃষ্ণ সারথী যে জনে। অর্জুন প্রভাব দেব কেমনে কহিব, অতি পরাক্রমতার কবু না বলিব। পাণ্ডবের লাগি কৃষ্ণ তেজি দ্বারকায়, সমরের সারথী হন কিবা সুবাতায়। মহাবংশ জন্ম তব তুমি নিপবনি, তব প্রজা হতে মনে লাজ নাই গণি। কেশব বংশে তব জন্ম নররায়, সেবিতে তোমার পদ বল কেবা পায়। শ্রীকৃষ্ণ প্রভাবে তুমি জিনিবে সবাই, তোমার হইবে দাস সকলে দরায়। হেন স্তুতি বাক্য শুনি উত্তরা কুমার, সন্তুষ্ট হইয়া মন তুষেন সবার। যত ছিল বস্ত্র দন মণিরত্ন হার, তুষ্ট হয়ে প্রজাদেরও দিলা পুরস্কার। সন্তুষ্ট হইয়া সবে করিল তখন, তব বংশে শ্রীকৃষ্ণের স্নেহ সর্বক্ষণ। সবাই বলল যে পরীক্ষিতের বংশে স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আছে। কি বলিব পরীক্ষিত নৃপশিরোমণি, শ্রীকৃষ্ণ তোমার বংশে হন চূড়ামণি। তিলুকের অধিবাসী যাহার চরণ, সদাই প্রণত হন ভক্তিযুক্ত মন। সেই কৃষ্ণ ভগবান আসিয়া ধরায়, পাণ্ডবের নিত্য সখা হইলা ধরায়। কি কার্য না করেছেন পাণ্ডব কারণ, পারিষদ হয়ে কবু ধর্ম পাশেরণ। কখনো সারথী হয়ে করেন সমর, কখনো করেন সেবা সেই যদুবর। বন্ধুত্ব করেন কবু হন কুব দূত, কুল বা প্রহরিহেন হন হয়ে উত্তরা সুত। যেখানে পাণ্ডব যায় তিনি সেইখানে, ছায়া সম দায় যেয় কায়া পরিধানে। কখনো করেন স্তুতি বন্দী সম হয়ে, কখনো বা পনেময় অল্প দূরে রয়ে। কি কইব কেশবের পাণ্ডু বংশে প্রীতি, ধন্য সেই পাণ্ডু বংশে তুমি নরপতি। বন্দীদের মুখে স্তব শুনি নরপতি, অন্তরে জন্মিল তার পরম ভক্তি। কৃষ্ণের চরণ পদ্মে লইতে শরণ, আকৃষ্ট হইল যবে নৃপতির মন। সুত বলে শুনো শুনো ওয়ে মুনিবর, কি কর্ম করেন রাজা শুনো তৎপর। এইরূপে কিছুদিন বংশের কীর্তন, শুনিয়া হইল রাজা আনন্দিত মন। অতঃপর যা ঘটে অভাবিত অতি, মন দিয়া শুনো তাহা কইব সম্পত্তি। একদিন বিশ্বরূপ করিয়া ধারণ, এক পদে ধর্মে যবে করিছে গমন। সহসা হইল ধর্ম সম্মুখে তাহার, গাভীরূপ ধরি পিতৃ কাঁদে অনুবার। গাভীরূপ ধরিয়া পৃথিবী কাঁদতে লাগলেন। বৎসহীনা মাতাসব করিছে রুদন, প্রভাবিন দেহ তার বিষণ্ণ বদন। এই দৃশ্য দেহেরি ধর্ম কাছে তারও যায়, বিনীত হইয়া পড়ে পিতৃরে সুদায়। কহ ভদ্রে কহ কেন তুমি কাঁদো নিরবধি, দেহ বা মনেতে কিছু হয়েছে কি ব্যাধি। হেরিয়া মলিন প্রভা বিবন্ন বদন, মনে হয় ব্যাধি তোমা করিছে পীড়ন। বল বল কি হয়েছে কিছু কহ পার, আত্মীয়ের সুখ মনে কাঁদে কি তোমার। বল বল হে জননী না করর গোপন, কেন ম্লান হেরি তব প্রফুল্ল আনন। কেন বা নিস্তেদ তুমি হয়েছ ধরণী, কি প্রমাদ মনে ভাব দিবস রজনী। চিন্তা জরে ম্লান করে কয়ে বিজ্ঞজন, সেই মতো হেরি তোমা মলিন বদন। অথবা আমাকে হেরি তিন পদহীন, সেই সুখে হয়েছে কি বদন মলিন। তোমারে করিব ভোগ শূদ্র রাজগণ, এই সুখে বুঝিব তব কাতর বদন। অথবা ইয়ার পরে যতক মানব, তেজিব অধর্ম বলে যাগযজ্ঞ সব। যাগ যজ্ঞ সব কলিতে ত্যাগ হবে, আর শূদ্ররা রাজা হবে কলিতে। যজ্ঞ তেজি হবে সবে অসুর অজ্ঞান, অধর্মতে তবে না তব না রাখিবে মান। দেবতারও যজ্ঞ অংশ পাইবে বিলয়, সে কারণে মন বুঝি সুখাচ্ছন্ন হয়। ইন্দ্র আরো যথাকালে না করে বর্ষণ,
প্রজাদেরও ক্লেশতাই হয় অনুক্ষণ। মনে অনুমানে মাত বুঝি এই দুঃখে, মনম পীড়ায় তুমি আছো অশ্রু মুখে। অধর্মের বল দেখি ভুবনে প্রচার, নাই আর পূর্বমত প্রজা ব্যবহার। নারীগণে স্বামীগণে না করে রক্ষণ, ইচ্ছামতে নারীর হয়ে সুখেতে মগন। পিতৃগণ শিশুগণে না করে পালন, রাক্ষসের সমতারা করে আচরণ। আরো বলি শুনো দেবী অদ্ভুত বারতা, সরস্বতী নাইয়ন শুভ কর্মেরতা। সদাচারহীন যত ব্রাহ্মণ নিশ্চয়, বাগদেবী তাদের কাছে হইলা আশ্রয়। ব্রাহ্মণে ব্রাহ্মণ্য তেজি অধর্মতে রত, ক্ষত্রিয় দাস্যতের আসক্তি সতত। কহক মাতা তুমি বুঝিয়ে কারণে, নিরন্তর ক্লেশ তব জাগিয়েছে মনে। আছিল ক্ষত্রিয় যত কলির প্রভাবে, ইতস্তত উদ্ভাসিত হয়ে নানা ভাবে। বিমূঢ় হয়েছে যত ক্ষত্রিয়ের দল, তাই বুঝি করে তব নয়নের জল। ভবিষ্যতে রাজ্যসভ হইবে উচ্ছেদ, সে কারণে তুমি বুঝি করিতেছ খেদ। শাস্ত্রে নিষেধ নাহি মানি প্রজাগণ, সেখানে যেখানে সেখানে করে পান ভোজন। তথা যথা তথা নরগণ করিতেছে বাস, স্বেচ্ছাচারী হয়ে করে রমণী বিলাস। সে কারণে তুমি দরা মানে পৃথিবী হলে কি মলিন, বলদেবী বল বল তাই প্রবাহীন। অথবা কি হরি লাগি হয়েছে এমন, তার পদ নাই হেরি মন উত্তাচন। বুবার হরিতে হরি হয়ে অবতার, করেন যত কলীলা অদ্ভুত প্রকার। অন্তরের আপন লীলা করি সমাপন, করিতেছেন বাসুদেব সদামে গমন। পদ্ম মকরন্দ যুক্ত সে হরিচরণ, না হেরে কি হলে পিতৃ তুমি হে এমন। বল বসুন্ধরা বল বিষাদ কারণ, এহেন দুঃখতে তুমি কেন বা মগন। বলবান কালো আসি তব ভাগ্যবান, সৌভাগ্যের সতুষ্ট করিল হরণ। তোমারও সৌভাগ্য ছিল দেবতা বাঞ্ছিত, কালো কি হারিয়া তাহা করিল লাঞ্ছিত। তাতে কি তব আখে করিতেছে বাড়ি, বল গো মা বসুন্ধরা বুঝিতে না পারি। ধর্মের এতক বাণী শুনিয়া ধরণী পৃথিবী বললেন, কইলেন গদগত নারী শিরোমণি। যে ধর্ম সেসব প্রশ্ন করিলে আমায়, সকলই তো জানো তুমি কি কইব হায়। তথাপি আদর্শ মতে কইব রাজন, যে কারণে বিশ্বাসিত হয় মম মন। চারিপদ ছিল তব সকলেই জানে, তিনপদ নীল কালো নিষ্ঠুর পরাণে। সত্য শৌচ দয়া ক্লান্তি ইন্দ্রিয় দমন, ত্যাগ সম দম তপ সধর্ম পালন। বৈরাগ্য তিতিক্ষা জ্ঞান শাস্ত্রে আলোচনা, বিবৃতি বীরিত্ব তেজ স্বাতন্ত্র সাধনা। বলস্থিতি কান্তি ধৈর্য মৃদুতা কৌশল, গাম্ভীর্য আস্তিক্য সহ্য জ্ঞান কর্মফল। শ্রদ্ধা কীর্তি হিতে সীতা গুণ সমুদয়, যাহার মাজারে সদা বর্তমান রয়। সেই সর্বগুণাকার শ্রীনিবাস হরি, গিয়াছেন দরাদাম পরিত্যাগ করি। দোরাবাসী জীবগণ ডুবিয়াছে পাশে, আকুল হয়েছে জীব কলির প্রতাপে। সে কারণে মম হৃদি হয়েছে আকুল, বল দেব বল বল কিসে পাই কুল। শুনো শুনো ধর্মদেব তোমারে আমার, ঋষি পিতৃ সাধু আর যত দেবতার। পরিণাম কথা ভাবি হয়েছে কাতর, দিবানিশি দইতেছে আমার অন্তর। চতুর্বজ্ঞ যার হয় আশ্রম সকল, তাহাদের কথা ভাবি চোখে আসে জল। সকলের প্রবানাশ অধর্মের বরে, সেই তুই এত ভাবি গোপনে অন্তরে। কৃষ্ণের বিরয়ে আর না পারি সইতে, কিছুতে শান্তি নাই পাই আর চিতে। যাহার কটাক্ষ লাভ করিবার তরে, ব্রহ্মাদি ধ্যান করে যত যুগতরে। আপনি যে লক্ষ্মী দেবী তেজিক বদ্ধ বন, যাহার চরণ সেবা করে অনুক্ষণ। ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন শোভিত চরণ, আমার বক্ষতে কৃষ্ণ করিলা স্থাপন। সেই শোভা যবে ছিল আমার অঙ্গেতে, তাহার তুলনা নাই ছিল তিলুকেতে। হরির সম্পদ অঙ্গে করিয়া ধারণ, অহংকারে পরিপূর্ণ ছিল মুরমন। হেরিয়া আমারে সেই পূর্ণ অহংকার, তাই বুঝি হরিমুরে করে পড়িয়ার। কি বলিব তার কথা ওয়ে ধর্মরায়, স্মরিলে আমার বক্ষ দ্বিধা হয়ে যায়। এই কথা স্মরণ করলে আমার বক্ষ খালি হয়ে যায়।
দানব কুলেতে যত ছিল নিপগণ, তা সবারও ছিল বীর সৈন্য আগনন। শত শত অক্ষণ্যে ছিল সৈন্যগণ, তাদের বারে আমি কাতর যখন। বুবার হরণ তরে কৃষ্ণ অনন্তর, শরীর ধারণ করে অতি মনোহর। ভগবান নারায়ণ কৃষ্ণ সনাতন, যদুকুলের নররূপে অবতীর্ণ হন। পদ্মহীন হরি তোমা ধর্ম মহাশয়, পুণ্যপদ করিলেন হরিদয়াময়। শত অক্ষুণী রূপ অসুর নিপতি, বদিয়া করিল মুক্ত মুরে বিশ্বপতি। বিবাদবিহীন ধর্মে করিতে পূরণ, যদুকুলে জন্মিলেন সেই নারায়ণ। যাহার চরণ স্পর্শে রোমাঞ্চিত দেহ, তাহারে বলিতে বল পারিবে কে কেহ। কৃষ্ণ বিরয়েতে আমি কৃণ প্রাণ অতি, সেই কারণে কুব্বা শুনো মহামতি। বল বল ধর্মদেব আছে কোন নারী, বিরহ সইতে পারে শ্রীহরিরে চারি। সত্যভামা আদি যত মাননী চঞ্চল, শ্রীকৃষ্ণের কটাক্ষেতে হইল চঞ্চল। শ্রীহরির প্রেম প্রবন্ন হাসি মনোহর, দর্শনে বিমগ্ন সবার অন্তর। মাননীয় মানসব হয়ে যায় দূরে, শ্রীহরির প্রেমে চিত্ত হয় ববপুরে। দুর্জয় সে মানসবে করি পরিহার, শরণ লইত সবে চরণে তাহার। ব্রজ বজ্রাঙ্কুশ যত সেই শ্রীচরণ, স্থাপিয়া আমার বক্ষে করে বিচরণ। সর্ব অঙ্গে মুড়ে সেই চরণ প্ররসে, তিনরূপে রোমাঞ্চিত হইল হরসে। কৃষ্ণের চরণ দুলি করিয়া ধারণ, কত শুভা অত মোর কে করে বর্ণন। পৃথিবীয় ধর্ম জবে করে আলাপন, হেন কালে পরীক্ষিত করে আগমন। পূর্ব দিকে বয়োজতা নদী সরস্বতী, সেই কুরুক্ষেত্র উপনীত নরপতি। ইতি পৃথিবী এবং ধর্মের কথোপকথন। এই ভাগবত কথা শুনবেন, আর যদি বাড়িতে ভাগবত থাকে প্রতিদিন ভাগবত পাঠ করবেন, ভাগবত শ্রবণ করবেন, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, বিশ্ব শান্তির জন্য। আর হৃদয় সিংহাসনে গোবিন্দকে রেখে এই গুর কলিযুগে পরহিংসা, পরচর্চা, পরনিন্দা, স্বধর্ম নিধনংস্র, পরধর্ম ভয়াবহ, নিজের ধর্ম ছেড়ে অন্য কোনো ধর্মে কুরুচিমূলক মন্তব্য করবেন না। এটাই হলো অরিজিনাল সাধুর পরিচয়। শুধু তিলক নিলে ভাই সাধু হওয়া যায় না। সাধু হইতে নিজের মনকে সাধু বানাইতে হবে। হৃদয় সিংহাসনে রাধারানীকে রেখে নাম করবেন। এই ভাগবত গ্রন্থ কথাতে আসিয়া যদি কোনো ভুল করিয়া থাকে, সমস্ত সাধুগুরুর চরণে আমার দণ্ডবত প্রণাম। আপনাদের চরণধুলি মস্তকে দিয়ে আমাকে কৃপা করবেন, শেষের দিনে যেন নববৃন্দাবনে রাধা রাধা নাম করে রাধারানী যুগল চরণে দেহ রাখতে পারি। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।